टुडे आई एम गोइंग टू डिसकस अबाउट एम्फिबिया। आज के चलो देखे नी एम्फिबियार कैरेक्टरिस्टिक की है। तेल आज के हमें टॉपिक हलो एम्फिबिया। एम्फिबिया ओके एम्फिबियार हमें ऑब्जर्व फीचर्स देख किचु की देख ऑब्जर्व्ड ऑब्जर्व फीचर्स देखो, ओके ये ऑब्जर्व फीचर्स एके किन्तु आईडेंटिफाइंग कैरेक्टर्स बोला है। एर आरेकटा नाम होलो आईडेंटिफाइंग कैरेक्टर्स। ओके ताले आज के आमरा देखबो एम्फिबियार ऑब्जर्व फीचर्स और आईडेंटिफाइंग कैरेक्टर्स। चलो हमरा फर्स्ट पॉइंटे चले आसि। एइगुलो किन्तु एम्फिबियार किछु स्पेसिफिक कैरेक्टर्स जेगुलो किना अन्य माने रेप्टाइल्स मैमल्स बा बार्ड्सर क्षेत्रे आमरा देखबो ना। दिज आर यूनिक कैरेक्टर्स। ओके ताले देखो ये यूनिक कैरेक्टरगुलो की स्किन स्किन टा की होबे नेकेड ग्लैंडुलर और की होबे मॉइस्ट। ताले स्किन होच्छे नेकेड ग्लैंडुलर और मॉइस्ट। नेकेड माने नग्न त्वक ग्लैंडुलर माने गाए गुटी गुटी ग्लैंड टाइपे किचु देखा जाच्छे ग्लैंडुलर दिस कॉल ग्लैंडुलर एंड मॉइस्ट। सब समय किन्तु भिजा स्किन देखा जाए। एखाने छबितेओ देखते पाच्छो फ्रगेर एखाने एकटा छवि देखानो हयेछे। फ्रग के एज ए रिप्रेजेंट करा हयेछे एम्फिबियार अंडारे एकटा एनिमल्स हिसाबे। किन्तु एम्फिबियार अंडारे किन्तु एरकम अनेक एनिमल्स आछे सेगुलो आमरा आस्ते आस्ते आसछि। आगे आमरा देखछि जे एम्फिबियार यूनिक कैरेक्टरिस्टिक बा आईडेंटिफाइंग कैरेक्टरिस्टिक गुलो की। नेक्स्ट चलो सेकेंड कैरेक्टर हलो लिम्स। लिम्स लिम्सर क्षेत्र देखो तुम्हारा लिखते पारो फोर डिजिट्स इन फोर लिम। माने फोर लिम माने सामनेर पाके बोले फोर लिम और पेछोनेर पाके बोले हाइंड लिम। ताले सामनेर पाए बा फोर लिम्से की थाके फोर डिजिट चारटे आंगुल थाके एंड फाइव डिजिट्स इन हाइंड लिम। हाइंड लिम माने हलो पेछोनेर पा। ताले एखाने देखो आमी बोलछी जे फोर लिम्स एंड हाइंड लिम्स कारण सामनेर पा ब्यांगेर क्षेत्रे कटा आछे दुटो ताई फोर लिम्स। प्रत्येकटा पाए चारटे करे आंगुल आछे सेई जोन्नो एखाने लिखेछी फोर डिजिट इन फोर लिम्स। सेरकमई एंड फाइव डिजिट इन हाइंड लिम्स। हाइंड लिम्सेर प्रत्येकटा पाए पाँचटा करे आंगुल आमरा देखते पाई। ठीक आछे नेक्स्ट देखो चले आसि परेर पॉइंटे। एबार जदि नम्बर थ्री पॉइंट करते पारि डिजिट्स। डिजिट्स ठीक आछे एई जे डिजिटगुलो सेगुलो किन्तु क्लॉलेस। क्लॉलेस माने होलो डिजिट बा आंगुलगुलो किन्तु एकदम नखरजुक्त नय। नखरजुक्त नय क्लॉलेस माने नखरजुक्त नय। ठीक आछे डिजिट बा आंगुलगुलो किन्तु नखरजुक्त नय। नेक्स्ट पॉइंटे देखो चले आसि नम्बर फोर पॉइंट अक्सिपिटल कंडाइल। ऑक्सीपिटल कॉन्डाइल
এদের ক্ষেত্রে অক্সিপিটাল কন্ডাইল কিন্তু টু, ঠিক আছে। অক্সিপিটাল কন্ডাইল হলো রাউন্ড শেপের একটা প্রজেকশন দ্যাট ইজ প্রেজেন্ট অন দ্য পোস্টেরিয়ার পার্ট অফ এ স্কাল। স্কালের যে একদম শেষ পার্ট, সেখানে এটা যদি একটা স্কাল হয়, স্কালের একদম শেষ পার্ট এখানে, এটা হচ্ছে অক্সিপিটাল কন্ডাইল। এদের ক্ষেত্রে নাম্বার অফ টু, মানে অক্সিপিটাল কন্ডাইল হলো একটা রাউন্ড শেপের প্রজেকশন যার মাধ্যমে নেক রিজিয়মে এরপর থেকে যে ভার্টিব্রাল কলাম শুরু হচ্ছে বা ভার্টিব্রিগুলো শুরু হচ্ছে, এই ফার্স্ট ভার্টিব্রির সঙ্গে স্কালের যে জয়নিং, ফার্স্ট ভার্টিব্রির সঙ্গে স্কালের যে জয়নিং, তাকে বলা হচ্ছে অক্সিপিটাল কন্ডাইল, ঠিক আছে। তাহলে এই অক্সিপিটাল কন্ডাইল হলো এক্ষেত্রে টু, সেই জন্য একে কী বলা হচ্ছে, ব্যাং। কিন্তু যেহেতু দুটো গোলাকার শেপ এখানে প্রজেকশন রয়েছে, তার ফলে ব্যাং কিন্তু নিজের গলাটাকে চারদিকে ঘোরাতে পারে না, কারণ দুটো প্রজেকশন আছে বলে একই দিকে গলাটা ঘোরাতে পারছে বা মাথাটা ঘোরাতে পারছে। যাদের অক্সিপিটাল কন্ডাইল এক্ষেত্রে ওয়ান, তারা কি পুরো গলাটা চারিদিকে ঘোরাতে পারবে স্কালকে বেস করে, মানে এই যে নেক রিজিয়ানে ভার্টিব্রির সঙ্গে এটা যুক্ত, এটাকে বেস করে কিন্তু চারদিকে ঘোরাতে পারবে। কিন্তু ব্যাঙের ক্ষেত্রে এটা যেহেতু অক্সিপিটাল কন্ডাইল হলো টু, সেই জন্য এ কিন্তু নিজেদের স্কালকে, ব্যাঙ কি ব্যাঙের মাথাটা চারদিকে ঘোরাতে পারে না, একদিকেই ফিক্সড রাখে, তাই তো, কারণ এই দুটো কন্ডাইল দিয়ে মাথাটা আটকে থাকছে। আর যে ক্ষেত্রে একটাই মাত্র প্রজেকশন থাকে, সেক্ষেত্রে সেই প্রাণীটি কী করবে, না পুরো মাথাটা ঘোরাতে পারবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ব্যাঙের ক্ষেত্রে অক্সিপিটাল কন্ডাইল যাচ্ছে টু। এবার এই অ্যাম্ফিবিয়ার আন্ডারে দেখো, অ্যাম্ফিবিয়াটা হলো ক্লাস। তাহলে এই যে এতক্ষণ বললাম, এগুলো হলো ক্লাস অ্যাম্ফিবিয়ার ক্যারেক্টারিস্টিক। তাহলে এইটা হচ্ছে ক্লাস বা শ্রেণী অ্যাম্ফিবিয়া। এটা কিন্তু অ্যাম্ফিবিয়ার, এই যে ক্যারেক্টারিস্টিক চারটে বললাম, এটা কিন্তু অ্যাম্ফিবিয়ার সম্পূর্ণ ইউনিক ক্যারেক্টার। সেটাকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি আইডেন্টিফাইং ক্যারেক্টারস, অথবা অবজার্ভ ফিচারও বলতে পারি, মানে যে বৈশিষ্ট্যগুলো আমরা অবজার্ভ করি কোন যে কোনো অ্যাম্ফিবিয়ার ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখো, অ্যাম্ফিবিয়ার আন্ডারে আসছে অর্ডার আপোডা, অর্ডার আপোডা। তাহলে তার কিছু ক্যারেক্টারিস্টিক আমরা দেখে নিই কি। তাহলে এক্ষেত্রে আমরা একটা এন্ডিং লাইন টানতে পারি, এটা গেল অ্যাম্ফিবিয়া। এবার লিখছি আপোডার কিছু আইডেন্টিফাইং ক্যারেক্টারস। এটা হলো আপোডার, যদি বডি ধরি, বডিটা হলো ভার্মিফর্ম আর কি, লিমলেস। এখানে দেখো যে বললাম ভার্মিফর্ম, ভার্মিফর্ম মানেই হলো যে রিজেম্বল অর হ্যাভিং দ্য ফর্ম অফ এ ওয়ার্ম, মানে এটা কিন্তু ওয়ার্মের মতো দেখতে, কার মতো দেখতে, ওয়ার্ম, মানে প্রধানত একটা ওয়ার্ম বা একটা পোকার মতো দেখতে, সেই জন্য এখানে ইউজ করা হয়েছে ভার্মিফর্ম। নেক্সট দেখো লিমলেস, লিমলেস মানে হলো এদের পায়ে কোনো লিম্প, লিম্প আমরা দুরকম বলেছি, একটা ফোর লিম্প একটা হাইন লিম্প, সামনের পাকে ফোর লিম্প বলে, পেছনের পাকে হাইন লিম্প বলে, কিন্তু এদের ক্ষেত্রে কোনো লিম্পই কিন্তু থাকে না, সেজন্য এরা কিন্তু লিমলেস, ঠিক আছে। নেক্সট ক্যারেক্টারিস্টিকে আমরা চলে আসি টেল, এদের ক্ষেত্রে টেল কিন্তু অ্যাবসেন্ট, এদের ক্ষেত্রে টেল অ্যাবসেন্ট। নেক্সট যদি আসি স্কেলস বা আঁশ, আঁশগুলো কেমন, প্রেজেন্ট অ্যাজ মাইনিউট রো ইন গ্রুপ। তাহলে এটা কিন্তু একটা মাইনিউট রোভে, মাইনিউট রোজের মধ্যে রয়েছে, দেখা যায় রো মানে সারিবদ্ধভাবে এরকম দেখা যায় ইন এ গ্রুভের মধ্যে, ঠিক আছে। তাহলে এইগুলো যাচ্ছে অর্ডার আপোডার ক্যারেক্টারিস্টিক্স, অর্ডার আপোডার ক্যারেক্টারিস্টিক্স
অর্ডার আপোডা, ঠিক আছে? এইগুলো এগুলো যাচ্ছে আপোডার একদম ইউনিক ক্যারেক্টারিস্টিক্স, আপোডার একদম ইউনিক ক্যারেক্টারিস্টিক্স। ঠিক আছে, এবার এই আপোডার আন্ডারে যদি কোনো তোমরা এক্সাম্পল চাও, যে আপোডার আন্ডারে একটা এক্সাম্পল, সেটা হলো ইকথায়োফিস। ইকথায়োফিস হলো যেটা কিনা একটা অ্যামফিবিয়ান, কিন্তু যার ক্ষেত্রে আমরা কোনো লিম দেখতে পাই না, টেলও দেখতে পাই না। এটা কিন্তু লিমলেস এবং টেললেস, টেল অ্যাবসেন্ট, লিম অ্যাবসেন্ট, ভার্মিফর্ম বডি। ঠিক আছে, তাহলে এর যে এক্সাম্পল, এর এক্সাম্পল আসছে ইকথায়োফিস। ইকথায়োফিস এসপি করে দিতে পারো, এটা একটা সাইন্টিফিক নেম, অলওয়েজ আন্ডারলাইন করবে ইকথায়োফিস এসপি। তাহলে এই যে বললাম ইকথায়োফিস, এর ক্লাস কিন্তু যাচ্ছে অ্যামফিবিয়া, এর ক্লাসও কি অ্যামফিবিয়া, কিন্তু এর অর্ডার কি আপোডা, এর অর্ডার যাচ্ছে আপোডা। ঠিক আছে, এবার চলো যাই অর্ডার কর্ডাটা, কর্ডাটা বা ইউরোডেলা, ইউরোডেলা। ঠিক আছে, এটা কিন্তু ওই ক্লাস অ্যামফিবিয়ার আন্ডারেই আরেকটা অর্ডার। চলো সরাসরি ক্যারেক্টারিস্টিক্সে চলে যাই। ফার্স্ট ক্যারেক্টারিস্টিক্স হলো বডি, এদের বডি কিন্তু লিজার্ড লাইক, বডি হলো লিজার্ড লাইক, ইলংগেটেড। লিজার্ড মানে টিকটিকির মতো দেখতে, ইলংগেটেড উইথ ডিস্টিংক্ট হেড, হেডটা কিন্তু পুরোপুরি ডিস্টিংক্ট। ঠিক আছে, এবং ইলংগেটেড উইথ ডিস্টিংক্ট হেড, এবং এদের ক্ষেত্রে ডর্সোভেন্ট্রালি, ডর্সোভেন্ট্রালি ফ্ল্যাটেন্ড, এদের বডিটা কিন্তু ডর্সো মানে ডর্সাল দিক এবং ভেন্ট্রাল দিক বরাবর চ্যাপটা, ডর্সোভেন্ট্রালি ফ্ল্যাটেন্ড। নেক্সট ক্যারেক্টারিস্টিক দেখো, যদি লিমস বলি, লিমসটা কিন্তু টু পেয়ার্স, টু পেয়ারস অফ লিমস এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। নেক্সট পয়েন্ট যদি বলি ডিজিটস, ডিজিটটা হলো ফোর ইন ফোর লিমস অ্যান্ড ফাইভ ইন হাইন্ড লিমস। ঠিক আছে, ফোর লিম্বের প্রত্যেকটা পায়ে চারটে করে আঙুল আছে, আর হাইন্ড লিমসের প্রত্যেকটা পায়ে পাঁচটা করে আঙুল আছে। নেক্সট দেখো, পরের পয়েন্ট যদি যাই, পোস্ট অ্যানাল টেল এদের কিন্তু ওয়েল ডেভেলপড। ঠিক আছে, আর একটা অ্যাপারচার থাকে, তাকে বলে ক্লোয়েকাল অ্যাপারচারটা হলো লংগিচুডিনাল। ঠিক আছে, তাহলে এটা যাচ্ছে অর্ডার ইউরোডেলার, এটা যাচ্ছে অর্ডার ইউরোডেলার কিছু আইডেন্টিফাইং ক্যারেক্টারিস্টিক, ইউরোডেলা। ঠিক আছে, এই ইউরোডেলারই আরেকটা নাম হলো কর্ডাটা, CAUDATA, কর্ডাটা। ঠিক আছে, এর যদি এক্সাম্পল বলি, এর এক্সাম্পল হিসাবে দিতে পারো তোমরা,
নেকচুরাস এসপি, নেকচুরাস মানে ওয়াটার ডগ, নেকচুরাস। ঠিক আছে, এর এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখো এই ইউরেলার আন্ডারে দিতে পারো নেকচুরাস, নেকচুরাস এসপি। ঠিক আছে, এরকমই একটা ব্যাঙাচির মতো বা ট্যাটপোলের মতো দেখতে এটা একটা প্রাণী, নেকচুরাস। ঠিক আছে, এটা যাচ্ছে ইউরেডেলার মধ্যে। এটা কিন্তু ইউরেডেলা হলো অর্ডার, ইউরেডেলা বা কর্ডাটা, কিন্তু এর ইউরেডেলা বা কর্ডাটা দেখতে পাচ্ছ এর অর্ডার, কিন্তু এর ক্লাস বা শ্রেণী কিন্তু অ্যামফিবিয়াই, ক্লাস বা শ্রেণী কিন্তু অ্যামফিবিয়াই। নেক্সট দেখো, চলে যাই আমরা, নেক্সট চলে যাচ্ছি ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যানিউরা, ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যানিউরা। অ্যানিউরার ক্যারেক্টারিস্টিক্স হলো লিম্বস, এদের ক্ষেত্রে টু পেয়ার্স, হাইন্ড লিম্বস রিলেটিভলি লঙ্গার। ঠিক আছে, মানে পেছনের পাটা কিন্তু তুলনামূলকভাবে বড়। টিম্পানাম ব্যাঙের ক্ষেত্রে দেখেছো যে চোখের নিচে একটা যে এরকম একটা ইউ শেপেড বা একটা ওভাল শেপেড অংশ থাকে, ওকে বলে টিম্পানাম, টিম্পানাম। এটা কিন্তু এদের ক্ষেত্রে মানে অ্যানিউরার ক্ষেত্রে প্রমিনেন্ট। ওকে, নেক্সট দেখো টেল, টেল হলো অ্যাবসেন্ট। মনে রাখবে ফ্রগ কিন্তু যাচ্ছে অ্যানিউরার মধ্যে, বা গ্রিন ট্রি টোড বলতে পারো অলসো কিন্তু অ্যানিউরার মধ্যেই যাচ্ছে, টেলটা কিন্তু অ্যাবসেন্ট। 4 নম্বর হলো এক্সটার্নাল গিল, এদের ক্ষেত্রে কিন্তু অ্যাবসেন্ট ইন অ্যাডাল্ট। ওকে, ডিজিট ফর্মুলা বলে যদি বলে দিই, পায়ের আঙুলের ডিজিটাল ফর্মুলা 4/5, মানে ফোর লিম্বসে 4 করে অ্যান্ড হাইন্ড লিম্বসে 5 করে। ওকে, ক্লোয়েকাল অ্যাপারচার টার্মিনাল, নেক্সট 6 পয়েন্ট যদি যাই, ক্লোয়েকাল অ্যাপারচার টা যাচ্ছে টার্মিনাল। ঠিক আছে, তাহলে এটা যাচ্ছে অর্ডার অ্যানিউরার ক্যারেক্টারিস্টিক। এর অর্ডার অ্যানিউরা হলেও এর কি, এর ক্লাস কিন্তু অলসো অ্যামফিবিয়া। অর্ডার অ্যানিউরার আরেকটা নাম হলো স্যালিয়েনশিয়া, অর্ডার অ্যানিউরা অর স্যালিয়েনশিয়া। এর যে এক্সাম্পল একটা দিয়ে দিই, এক্সাম্পল হিসাবে দিতে পারো রানা ট্রাইগ্রিনা। ঠিক আছে, এর এক্সাম্পলে ফ্রাইং ফ্রগ যে আছে সেটাও দিতে পারো, ফ্রাইং ফ্রগ হলো র্যাকোফোরাস, RACOPHORUS, র্যাকোফোরাস এসপি, যেটাকে বলে ফ্লাইং ফ্রগ। এটা একটু লম্বাটে টাইপের হয় আর লাভ দিয়ে দিয়ে চলে। ঠিক আছে, র্যাকোফোরাস এইগুলো দিয়ে দিতে পারো। তাহলে এটা গেল অ্যানিউরা। তাহলে আজকে আমরা দেখলাম যে একটা অ্যামফিবিয়ার কী কী ক্যারেক্টারিস্টিক হয়। অ্যামফিবিয়ার একবার রিভাইজ করে নিই, দেখো অ্যামফিবিয়ার স্কিনটা হচ্ছে ন্যাকেড, গ্ল্যান্ডুলার অ্যান্ড ময়েস্ট, লিম্বসে 4 ডিজিট ইন 4 লিম্বস অ্যান্ড 5 ডিজিট ইন হাইন্ড লিম্বস। ঠিক আছে,
এটা প্রত্যেকটা পায়ে থাকে, ফোর ডিজিটসের প্রত্যেকটা পায়ে। এটা এসটা ছেড়ে দাও, ফোর ডিজিট ইন ফোর লিমস অ্যান্ড ফাইভ ডিজিট ইন হাইন্ড লিমস। নেক্সট ডিজিট কি, ক্লোলেস অক্সিপিটাল কন্ডাইল কি টু। এটা হলো অ্যাম্ফিবিয়ার একদম বেসিক আইডেন্টিফাইং ক্যারেক্টার্স। অ্যাম্ফিবিয়ার আন্ডারে তিনটে অর্ডার পড়ছে। ফার্স্টের অর্ডারটা হলো অ্যাপোডা, ফার্স্টের অর্ডারটা হলো অ্যাপোডা, ঠিক আছে। নেক্সট অর্ডারটা আমরা বলেছি কি, নেক্সট অর্ডারটা বলেছি ইউরোডেলা, ইউরোডেলা। অ্যান্ড থার্ড অর্ডারটা আমরা কি বললাম, থার্ড অর্ডারটা বলেছি অ্যানিউরা, ঠিক আছে। তাহলে অ্যাম্ফিবিয়ার মধ্যে কিন্তু তিনটে অর্ডার পড়ছে। প্রথমে অর্ডার চলে আসি, দেখো অ্যাপোডা, অ্যাপোডার ক্যারেক্টারিস্টিক ফিচার্স হলো বডি ওয়ামিফর্ম, মানে ওয়ার্ম লাইক, লিমলেস, টেল অ্যাবসেন্ট, স্কেলস প্রেজেন্ট অ্যাজ মাইনিউট রোজ ইন গ্রুপ, ঠিক আছে। এর এক্সাম্পল হলো ইকথায়োফিস এসপি, ইকথায়োফিস এসপি। নেক্সট অর্ডার হলো আমাদের ইউরোডেলা, যার অ্যানাদার নেম হলো কর্ডাটা, কর্ডাটা। তার আইডেন্টিফাইং ক্যারেক্টারিস্টিক্স হলো বডি লিজার্ড লাইক, ইলংগেটেড উইথ ডিস্টিংক্ট সেট অ্যান্ড ডর্সোভেন্টালি ফ্ল্যাটেন্ড, লিমস টু পেয়ার্স, ডিজিট ফোর ইন ফোর লিমস, এসটা মুছে দাও, ফোর লিমস অ্যান্ড ফাইভ ইন হাইন্ড লিমস। মানে ফোর লিমসের প্রত্যেকটা পায়ে কিন্তু চারটে করে আঙুল যাচ্ছে, আর হাইন্ড লিমসের প্রত্যেকটা পায়ে পাঁচটা করে আঙুল যাচ্ছে। নেক্সট দেখো, পোস্ট অ্যানাল টেল ওয়েল ডেভেলপড, ক্লোয়েকাল অ্যাপারচার লংগিটুডিনাল, অর্ডার ইউরেডেলা অর কর্ডাটার। ক্যারেক্টারিস্টিক্স হলো উপরের এইগুলো। এর এক্সাম্পল হচ্ছে নকচুরাস এসপি, নকচুরাস এসপি। নেক্সট অর্ডার যাচ্ছে যেটা, সেটা হলো আমাদের, দেখো সেটা হলো অ্যানিউরা অর স্যালিয়েন্সিয়া, অ্যানিউরা অর স্যালিয়েন্সিয়া। তার ক্যারেক্টারিস্টিক ফিচার হলো লিম টু পিয়ার্স, এটা লিমস রিলেটেডলি লঙ্গার, ঠিক আছে। এটা লেখো হাইন্ড লিম, এটা হলো হাইন্ড লিম হলো রিলেটেডলি লঙ্গার, হাইন্ড লিম পেছনের পা, হাইন্ড লিমস রিলেটেডলি লঙ্গার, ঠিক আছে। ফোর লিমসের তুলনায় হাইন্ড লিম রিলেটেডলি লঙ্গার দ্যান ফোর লিমস, এরকমও লিখে দিতে পারো। টিম্পানাম প্রমিনেন্ট, টিম্পানামটা প্রমিনেন্ট যাচ্ছে, চোখের নিচে যে একটা টিম্পানাম থাকে ওটা কিন্তু প্রমিনেন্ট। টেল অ্যাবসেন্ট, এক্সটার্নাল গিল অ্যাবসেন্ট ইন অ্যাডাল্ট, অ্যাডাল্টের ক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল গিল থাকে না। ডিজিট ফর্মুলা হলো ফোর বাই ফাইভ, মানে ফোর লিমসে ফোর, হাইন্ড লিমসে যাচ্ছে ফাইভ। নেক্সট ক্লোয়েকাল অ্যাপারচার হলো টার্মিনাল, শেষ ভাগে রয়েছে ক্লোয়েকাল অ্যাপারচারটা। অর্ডার যাচ্ছে অ্যানিউরা অর স্যালিয়েন্সিয়া। এর আন্ডারে এক্সাম্পল হিসেবে দিয়েছি র্যানা ট্রাইগ্রিনা, যেটা কিনা সোনা ব্যাগ, এবং র্যাকোফোরাস, যেটা হলো ট্রি ফ্রগ, ঠিক আছে। তাহলে এটা যাচ্ছে মোটামুটি, আজকে আমরা পড়লাম অ্যাম্ফিবিয়া এবং অ্যাম্ফিবিয়ার আন্ডারে তিনটে যে অর্ডার আছে, তিনটে অর্ডার সম্বন্ধে। অ্যাম্ফিবিয়াটা হলো ক্লাস, তাহলে এটা একটু লিখে দিই, এটা যাচ্ছে ক্লাস অ্যাম্ফিবিয়া। অ্যাম্ফিবিয়ার আন্ডারে তিনটে অর্ডার গেল, এই তিনটে হলো অর্ডার। অ্যাম্ফিবিয়ার আন্ডারে যে তিনটে অর্ডার গেল সেগুলো হলো, দেখো লিখছি আমি, প্রথমে হলো ইউরেডেলা, প্রথমে লেখো অ্যাপোডা, যাদের ক্ষেত্রে পা নেই অ্যাপোডা। নেক্সট লেখো ইউরেডেলা, ইউরেডেলা, যার আরেকটা নাম, অ্যানাদার নেম অফ ইউরেডেলা ইজ কর্ডাটা, কর্ডাটা। আর নেক্সট লাস্ট অফ অল যেটা রয়েছে সেটা হলো অ্যানিউরা, অ্যানিউরা। এর আরেকটা নাম হলো স্যালিয়েন্সিয়া, স্যালিয়েন্সিয়া, ঠিক আছে। আজকে তাহলে, আজকে আমরা এখানে দেখলাম যে অ্যাম্ফিবিয়ার কী কী ক্যারেক্টারিস্টিক, অ্যাম্ফিবিয়ার আন্ডারে তিনটে অর্ডার আছে, অ্যাপোডা, ইউরেডেলা আর অ্যানিউরা, তার কী কী ক্যারেক্টারিস্টিক্স।